আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্পিকারের কথা বলার সময় ঘ্যান ঘ্যান শব্দ, ফ্যাস ফ্যাস শব্দ, বিভিন্ন রকমের শব্দ হয়। যখন আপনি মানে কোনো এক ব্যক্তিকে কল দিয়ে যখন কথা বলেন, তখন আপনার কথা বলার সাথে কিছু শব্দ আসে, যেটা ফিস ফিস করে, জ্ঞান জ্ঞান করে, মানে আপনার কথাটা মানে সম্পূর্ণ ক্লিয়ার শোনা গেলেও কিন্তু আপনার কথার সাথে কিছু সাউন্ড অ্যাড হয়ে যায়, মানে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যেটাতে অন্য আরেকজন যে আপনার কথাটা শুনবে উনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় বা বিরক্তি বোধ করে। তো আসলে মাউথ স্পিকারের এই ঘ্যান ঘ্যান ফ্যাস ফ্যাস শব্দগুলো কেন হয় আর সেটা কিভাবে সমাধান করবেন, সেটার একটা মানে খুব সুন্দর একটা সলিউশন আছে। তো চলুন কথা না বাড়ি, আমি এখন আসলে দেখাবো। সর্বপ্রথম আপনারা ফার্স্টেস্ট যেটা করবেন, আপনারা একটা স্পিকারের লাইন ঠিক আছে কিনা আপনি লাইনটা চেক করবেন। যেমন আপনার মাউথ স্পিকারের লাইনের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ লাইন নির্ণয় করার পর তখন সেখানে আপনার পজিটিভ লাইনে কিন্তু 250 থেকে কিন্তু 1800, 1600, 1700 এরকম মান থাকবে। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে গিয়ে যেটা আপনার মাইনাস লাইন, যেটা গ্রাউন্ড হিসাবে ধরি, তো স্পিকারের ক্ষেত্রে কিন্তু সেখানে গ্রাউন্ড আপনি সেভাবে হিসাব করতে পারবেন না, কারণ আপনি এখানে মাউথ স্পিকারের লাইনের ক্ষেত্রে আমি বললাম যে দুইটা পজিটিভ নেগেটিভ দুইটা লাইনে কিন্তু দুই ধরনের মান থাকবে। তো আপনি সর্বপ্রথম আপনি মানে মিটারকে বাজার মোডে নিয়ে আমি এখন দেখাচ্ছি। আপনি একটা লেগ গ্রাউন্ডে রেখে স্পিকারের যে কোনো এক লেগে ধরবেন। হ্যাঁ, আপনি যে নির্ধারিত একটা মান পাবেন, দেখেন এখানে 1054। হ্যাঁ, মানে আমি বলছিলাম যে 250 থেকে 1800-র ভিতরে পজিটিভ লাইনের ক্ষেত্রে এখানে যা থাকুক সেটা কিন্তু আপনার লাইনটা ভালো থাকবে। আর নেগেটিভের ক্ষেত্রেও কিন্তু একই রকম, সেখানে কিন্তু 250 থেকে 1900 পর্যন্ত মান থাকতে পারে। এবার এখানে 1000 হোক, 1100 হোক, 1200 হোক, 400 হোক, 500 হোক, যাই হোক, আমি যে স্টেপটা বলছিলাম যে 250 থেকে 1900-র ভিতরে, এর ভিতরে যত মান থাকুক সেটা আমাদের লাইনটা ভালোর দিক প্রকাশ করে। তো এর ক্ষেত্রে এর বাইরে দেখা গেছে কোনো প্রকার যদি সমস্যা হয় যে এখানে আমরা মান পাচ্ছি না বা মানটা এখানে আসতেছে না, তো সেক্ষেত্রে যে কম্পোনেন্টগুলো থাকবে মানে কম্পোনেন্টগুলো থেকে আপনারা মিটারের মাধ্যমে পরিমাপ করতে পারবেন যে কোনটাতে কত পয়েন্ট আমি পাচ্ছি। তো সেটা থেকে কিন্তু আমি লাইনটাকে এনে দিতে পারবো। আবার দেখা গেছে করতে পারি যে একদম সংক্ষেপ হিসেবে আপনারা যখন স্পিকারটা লাগাবেন, তো একটা মাউথ স্পিকারের লাইনটা কিন্তু স্পিকারের লাইনগুলো কিন্তু বিশেষ করে যেই মানে অডিও আইসি যদি আলাদা থাকে তাহলে অডিও আইসি থেকে সরাসরি লাইনগুলো আসে, আর না হলে কিন্তু এগুলো সিপিইউ থেকেই বেশিরভাগ আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে সিপিইউ থেকে কিন্তু খুব সহজেই লাইনটা কাটে, মানে সিপিইউ থেকে সমস্যাগুলো কিন্তু কম হয়। যদি সমস্যা হয় তাহলে সিপিইউর কাজ করতে হয় বা সিপিইউ চেঞ্জ করতে হয় অনেক সময়। একটা কারণে কিন্তু এক একটা সিপিইউ থেকে কিন্তু কয়েকটা লাইন বের হয়, মানে সেই লাইনগুলো যদি হয়তো কোন কারণবশত একটু বেশি মিস্টেক হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু ওগুলো সিপিইউ থেকে আপনার সলিউশন করতে হবে। আর এখন এটা ফার্স্টেস্ট যেটা হচ্ছে সেটা হলো প্রথমে আপনি পজিটিভ লাইনটাকে আপনি এখানে, তারপর আপনারা যখন স্পিকারের নেগেটিভ লাইনটা আমি মানে মাইনাস লাইনটা যে লাগানোর আগে আপনারা এখানে, এখন আমি পজিটিভ লাইনটা লাগাইছি, এখানে আপনারা করবেন কি, একটা 1 কিলো ওহমসের একটা রেজিস্টর নেবেন। লাগানোটা হয় নাই, ছুটে গেছে। তো এখানে পজিটিভ লাইনটা লাগানোর পর আপনারা মিটারের কিলো ওহমস অপশনে রেখে অথবা ডিজিটাল যে মাল্টিমিটারগুলো অনেকগুলো যে মেকানিক্যাল ওগুলো কিন্তু এক মোডে রেখেই আপনি কিলো ওহমস নির্ণয় করতে পারবেন বা বাজার মোডের কাজ করতে পারবেন। তো এটার ক্ষেত্রে কিন্তু আপনি এভাবে কিলো ওহমসে নেবেন। হ্যাঁ, কিলো ওহমসে নিয়ে তারপর আপনি মানে দেখবেন যে আপনার এই রেজিস্টারটা আপনার 1 কিলো না 10 কিলো না কত, এটা আপনি দেখবেন। তো 1 কিলো ওহমসের একটা রেজিস্ট্যান্স এখানে ব্যবহার করতে হবে। আমি এখান থেকে একটা রেজিস্টার তুলে নিচ্ছি। অবশ্য আমি এইভাবে মানে আপনাদের আমি নিয়মটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা এই নিয়মে কাজটা করেন। তো
এখানে আমি কোনো রকম একটা রেজিস্টার তুলে নিচ্ছি যে একদম ক্ষুদ্র। তো এখানে কিন্তু আপনারা লম্বা রেজিস্টারগুলো ব্যবহার করতে পারেন। অন্যান্য কাজ করার যে রেজিস্টারগুলো থাকে ওগুলো আপনারা মিটারের কিলো ওহমসে রেখে তারপরে এই 2 লেগে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত কিলো ওহমসের। এখন দেখেন আমি এখানে একটু এটাকে মাপার ট্রাই করতেছি। আপনারা রেজিস্টার মাপার ক্ষেত্রে রেজিস্টার যখন মাদারবোর্ড থেকে আলাদা করবেন তখন এই কিলো ওহমসে রেখে 20 কিলো ওহমসে নেবেন। হ্যাঁ, 20 কিলোতে রেখে, আর 1 কিলো মাপার সময় 2 কিলো ওহমসে রেখেও মাপতে পারেন বা 20 কিলোতে রেখেও মাপা যায়। এখন এভাবে 2 লেগে ধরলে আপনারা রেজিস্টারের মানটা পাবেন যে এটা কত কিলো ওহমসের রেজিস্টার। অবশ্য এই রেজিস্টারটা ভালো না আমার মনে হয়, কারণ রেজিস্টার কিন্তু একটা মান দেখাবে। যদি রেজিস্টার ভালো হয় তাহলে কিন্তু সেটা থেকে আমরা একটা মান পাবো। আমি দেখতেছি আপনারা এভাবেও করতে পারেন, এভাবে বোর্ড থেকে মানে রেজিস্টারের কিলো ওহমস নির্ণয় করেও তুলতে পারেন বা একটা রেজিস্টার নিয়েও আপনারা সেটাকে অবশ্য মেপে দেখতে পারেন যে কত কিলো ওহমসের রেজিস্টারটা আমি নিয়েছি। তো 1 কিলো ওহমস এখানে ব্যবহার করবেন মাউথ স্পিকারের নেগেটিভ লাইনে। 1 কিলো ওহমস রেজিস্টার দিয়ে আপনারা যখন মানে নেগেটিভ লাইনটাকে বোর্ডের সাথে সেট করবেন, বলতে আমি আপনাদের বলতেছি যে যখন একটা রেজিস্টার 1 কিলো ওহমসের একটা রেজিস্টার নেওয়ার পর তখন আপনি মাউথ স্পিকারের নেগেটিভ লাইনটা আপনি ওই রেজিস্টার, আমি আপাতত এই রেজিস্টারটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, কারণ মাপ নির্ণয় করাটা আবার একদম অ্যাকুরেট ভালো দেখে আমি একটা নিব, তারপর এখানে বসাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমি কাজের নিয়মটা আপনাদের দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ এভাবে করবেন, সাকসেস হবেন। তো এখন আমি সাপোজ ধরলাম যে আমি যে রেজিস্টারটা নিলাম ওইটাই 1 কিলো ওহমসের রেজিস্টার। তো এই রেজিস্টারের আপনি যে কোনো রেজিস্টারের ক্ষেত্রে কিন্তু আপনি উল্টা ভাও বা এপাশ ওপাশ নির্ণয় করার প্রয়োজন হবে না। আপনি রেজিস্টারের একটা সাইডে কিন্তু যে স্পিকারের মাউথ স্পিকারের যে নেগেটিভ লাইনটা থাকবে সেই নেগেটিভ লাইনটাকে আপনি জাম্পার করবেন, লাগাবেন একদম সুন্দর করে তাতাল দিয়ে লাগাবেন। অবশ্য এই রেজিস্টারের ক্ষেত্রে এগুলো দিয়েও কাজ করা যায়, তবে একটু সমস্যার ভিতরে পড়তে হয়। আর আপনার জেনার ডায়োড বা জেনার রেজিস্টার এগুলো দিয়ে কিন্তু কাজ করলে কাজ আরও সহজ হয়। তো এইভাবে আপনি মাউথ স্পিকারের পজিটিভ লাইনটা বোর্ডের সাথে স্পিকারের যে লাইনটা থাকবে সেই লাইনের সাথে আপনি লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর নেগেটিভ যে লাইনটা সেইটার সাথে কিন্তু একটা রেজিস্টার লাগাবেন। লাগানোর পর আপনার রেজিস্টারের অপোজিট যে লাইনটা থাকবে সেই লাইনটাতে আপনি বোর্ডের যে কোনো একটা গ্রাউন্ড থেকে, কারণ মাদারবোর্ডটা পুরোটাই গ্রাউন্ড, আপনি গ্রাউন্ডের সাথে আপনি এইখান থেকে একটু ঘষে হোক বা এই স্পিকারের নেগেটিভেও কিন্তু লাগাই দিতে পারেন। তো এইভাবে গ্রাউন্ডের সাথে আপনি নেগেটিভ লাইনটা লাগাবেন একটা 1 কিলো ওহমসের রেজিস্টারের মাধ্যমে। তখন দেখবেন যে আপনার এই সমস্যাটা সমাধান হয়েছে। এই জ্ঞান ফ্যাশ করার এই একটা সলিউশন, এটা দিয়েই কিন্তু এই সমস্যাটা খুব সহজে সমাধান হয়। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।